গতকাল পরপর দুবার ভূমিকম্পে কেঁপে ওঠে মায়ানমার। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 7.7। চলে ব্যাপক ধ্বংসলীলা। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 698। শনিবার সকালে সে দেশের সামরিক জুন্টা সরকারকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা এফপি মৃতের সংখ্যা নিশ্চিত করেছে। গতকালের ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মান্ডালয়। ওই অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপ সরিয়ে জীবিতদের খুঁজে বের করার চেষ্টা করছেন। মায়ানমার সেনাবাহিনীর কর্মকর্তারা জানান, মৃতের সংখ্যা 698-এ পৌঁছেছে। তবে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন মৃতের সংখ্যা 10,000-এর গণ্ডিও ছাড়াতে পারে। বিস্তারিত জানতে লগ ইন করুন kolkata24/7.in।